ওয়ালাইকুম ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি এলইডি লাইট। তো আপনারা চাইলে নিজেদের বাসা বাড়ির যে কোনো ধরনের নষ্ট এলইডি লাইট নিজেরাই ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন তা জানার জন্য আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমত আমরা এলইডি লাইটটা চেক করব এটা ভালো কি না খারাপ। তো আমরা একটি সিরিজ লাইন নিয়েছি, তো আমরা সিরিজ লাইনটি দিয়ে টেস্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে লাইটটা আছে এটা কিন্তু জ্বলতেছে না। তো আমরা সিরিজ লাইনটা এখানে লাগাচ্ছি, এটা আমাদের লাইটটা জ্বলতেছে না। তো এবার আমরা এটা কী সমস্যা হয়েছে বা কী নষ্ট হয়েছে সেটা আমরা খুলে দেখব। তো দেখতে পাচ্ছেন আমরা লাইটটা খোলার পর দেখতে পাচ্ছি এখানে একটি লাইট নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি লাইট ফিউজ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন আমাদের যে এলইডি লাইটটা আছে বা যে কোনো ধরনের এলইডি লাইটের যে লাইটগুলো আছে এগুলো কিন্তু সবগুলো সিরিজ কানেকশন হয়ে থাকে। তো আপনাদের যে লাইটগুলো নষ্ট হবে সেগুলো যদি আপনারা ডাইরেক্ট করে দেন বা লিড রজন বা আয়রন দিয়ে এগুলোকে যদি আপনারা ডাইরেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের যে বাকি লাইটগুলো আছে এগুলো কিন্তু জ্বলবে। কারণ হচ্ছে এগুলো সিরিজ কানেকশান। তো আপনারা যদি যে কোনো লাইট ডাইরেক্ট করে দেন তো পরবর্তী যে বাকি লাইটগুলো থাকবে এগুলো কিন্তু জ্বলতে থাকবে। তো আমরা আয়রনের সাহায্যে এখানে হালকা কিছু লিড দিয়ে এটাকে আমরা ডাইরেক্ট করে দিব। তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছি আমরা এখানে লিড নিয়েছি। লিড নেওয়ার পর আমরা আয়রনের সাহায্যে আমাদের যে লাইটটা ফিউজ হয়ে গেছে ওইটা আমরা ডাইরেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব সতর্কতার সাথে এটা কাজগুলো করবেন। তো এবার আমাদের যে লাইটটা আছে এটাও কিন্তু আমরা ডাইরেক্ট করে দিয়েছি, বা লাইটের যে পজিটিভ নেগেটিভটা আছে ওইটা কিন্তু আমরা সরাসরি ডাইরেক্ট করে দিয়েছি। তার কারণে আমাদের পরবর্তী যে লাইটগুলো আছে ওগুলোতে কিন্তু আমাদের কারেন্টের লাইনটা বা কানেকশানটা যাবে এবং লাইটগুলো গ্লো করবে বা জ্বলতে থাকবে। তো আমরা সিরিজ লাইনটা দিয়ে আবার চেক করব। তো দেখতে পাচ্ছেন আমরা যদি সিরিজ লাইনটি লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের লাইটগুলো জ্বলতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু একটি লাইট নষ্ট হয়েছে। তো আপনাদের এখানে যদি এর থেকে বেশি 2টা 3টা 4টা 5টা যদি লাইট নষ্ট হয় তাহলে আপনারা অবশ্যই একটি ডায়োড ইউজ করবেন। তো ডায়োড ইউজ করার কারণে আপনাদের লাইটটা কিন্তু আরও দীর্ঘস্থায়ী হবে বা টেকসই হবে। তো আপনারা ভালো করে দেখে নিতে পারেন আমাদের যে লাইটটা ফিউজ হয়েছে। তো আমরা এখানে শুধুমাত্র লাইটটাকে ডাইরেক্ট করে দিয়েছি। তো আশা করি ভালো থাকবেন।